डबल क्लिक नहीं सिंगल क्लिक जवाब करब जेमन फाइलर मध्य डुकब राइट क्लिक कर माउस पॉइंट ये पॉइंटर क्योंकि ये रखब ऊपरे राइट क्लिक करब एन एखान जेको एक ऑप्शन यूज करते पर जमन ओपेन ओपेन क्यों लेफ्ट दिए चाप देव लेफ्ट फॉर तर्जनी ओपेन हो गल डबल क्लिक आसि डबल क्लिक हे ये माउस पॉइंटर एखे नहीं गए हाँ एखे रेखे तर्जनी दिए लेफ्ट दिए फर दुई बार क्लिक करते हैं तर्जनी दिए फर दुई बार क्लिक करते हैं जो ओपन कर लुई बार क्लिक कर लर दुई बार शुद्ध लेफ्ट डबल क्लिक मानी शुद्ध लेफ्ट लेफ्ट फर एट एट दिए ये ये डबल क्लिक ये रेखे ये डबल क्लिक कर गल एबी ड्रैग ड्रैग क्यों करें जेको डकुमेंट एकसाथे सिलेक्ट करार्जन ड्रैग करा जाए जेमन एट ड्रैग करब ये ये एखान दौरे ये ड्रैग करते टनल एक बारे तपर एदी के संयुक्त दिए दिल एन क्योंकि पुरोटाई पुरु सफ्टवेयरगुलू ड्रैग हो गल पुरु सफ्टवेयरगुलू ड्रैग हो गल ये ये क्योंकि तर्जने दिए कर ड्रैगिंग सिसटेम तो तर्जने दिए कर दिए चेपे दौरे टन दीते हैं झेड़े देवा जाए ना झेड़े देवा जाए ना ये झेड़े दी कि ड्रैग होना एखे देखा जेमन हमें ये लाइनगुलू सिलेक्ट करब ये लाइनगुलू सिलेक्ट करब जेमन ड्रैग करते क्यों ये चेपे धरसी चेपे धरे टान दिखी ड्रैग कर सिलेक्ट करते ये ड्रैग बला है और ये एदिक दिए ये लाइने आसब ये ड्रैग कर सिलेक्ट करते ओके परा जाए हाँ ये हाँ मानी माउसर व्यवहार माउसर माउस क्यों व्यवहार करें ये देखाल हे आप देखो जे कम्पिटारे गतकाल के गत क्लस जेहतु कीबोर्ड नहीं आलोचना कर आज के कम्पिटारे डुकब कम्पिटार अफ अन क्यों कर देख अफ अन क्यों कर देख कम्पिटार अन कर मैं एखे तो सबगलो लैपटप कम्पिटार लैपटप कम्पिटार क्यों अन कर से एक देख क्यों अन कर अन क्यों कर जानले देखे नीते हे कारण हाँ आक जन के आपके शिखाते होते पारे ताके क्यों शिखा हाँ यही आपके ये जानते हैं तारपरे ये हमें एक देखा इटा हे फावर अपशन फावर लघु ये लघुटा प्रैक्टिकली फिजिकल एक बाटन आसे फिजिक हार्ड बाटन आसे कोथाय कम्पिटारे मध्य से जगह आसे खुजे बेर करते जेको जगह थकते परे से प्रत्येक कम्पिटारे एक जगह थकबे एम को कथा नहीं देखा अन कि देखा अन ओई बाटनर मध्य फिंगार दिए एक बार एभवे चाप देवें तर्जनी दिए कि दिए तर्जनी दिए एक बार एभवे चाप देवें तपर अन हो जाए यह अनर सिसटेम गल अफ क्यों करबें देखें अफ क्यों करबें देखें अफ करार जो कीबोर्ड शॉर्टकट आछे एकटा आरटा होच्छे फांगशने गिए बंद करते पारबो माउस दिए एकटा कीबोर्ड शॉर्टकट आछे आमी प्रथमे फांगशने गिए किभाबे अफ करे सेटा देखाच्छि एई जे स्टार्ट बाटन नाई सबारे आछे स्टार्ट बाटने क्लिक करले तखन आपनि एई जे एई अपशनटा पाबेन एई अपशनटा पाबेन हाँ एई जे एखाने एखाने एई अपशनटा पाबेन अपशन एटा एखाने जदि आपनी स्लिप दें मानी कम्पिटार स्लिप मोडे चले जाए शाटडाउन बंद हो जाए रिस्टार्ट बंद हो आबार अन हो रिस्टार्ट एखन आसि आपनार कम्पिटारे पाबेन जे एखाने जखन क्लिक करबें देखें भालो करे एखाने जखन क्लिक करबें तखन एई जे एदिके एसे एकटु करे शाटडाउन देखें आपनाके बोलतेछि आपनाके एखाने जखन क्लिक करबें तखन आपनि एई जे एई जायगाय एसे देखें एई एकटु करे एदिके एसे देखें कोथाय ओखाने कम्पिउटार देखें हाँ एई जे एई कि कथा शाटडाउन नाई शाटडाउनेर पाशे एकटा ड्रपडाउन नाई
ছোট একটা পয়েন্ট নাই, এখানে এই জায়গায় আসতে হবে। আবার দেখাচ্ছি আপনার কম্পিউটার, এই দেখেন এদিকে দেখেন, এখানে যখন ক্লিক করবেন তখন একটা উইন্ডো আসবে, এটা অন্যরকম। এই এই পর্যন্ত মাউস নিয়ে এই পর্যন্ত আসবেন, এইদিকে আস্তে আস্তে এই এই পর্যন্ত আসবেন, এখানে দেখেন একটা শাট ডাউন লেখা আছে, দেখছেন না? হ্যাঁ, এই শাট ডাউনে ক্লিক করলে বন্ধ হয়ে যাবে। এখানে আবার একটা মেনু আছে, এরকম ছোট্ট একটা মেনু আছে এরকম, আমি দেখাচ্ছি, দাঁড়ান, এইরকম একটা ছোট্ট মেনু আছে পাশে, ওখানে ক্লিক করলে আরও কয়েকটা অপশন দেখতে পাবেন, দেখেন তো পান কিনা। হ্যাঁ, এইটা আর কি, হ্যাঁ শাট ডাউন আসতেছে। এগুলো শাট ডাউন হচ্ছে কি, শাট ডাউন মানে কি বন্ধ করে দেওয়া, রেজিস্টার মানে অফ অন, তারপরে স্লিপ মানে যে ঘুমাবে আর কি, কম্পিউটার ঘুমাবে। আচ্ছা দেখেন, খুঁজে না পাওয়ার কিছু নাই তো, এই যে এখানে যখন ক্লিক করবেন তখন পাবেন। আর একটা শর্টকাট দেখাচ্ছি, এখানে শর্টকাটটা আমি এই পাশে দেখাচ্ছি, দেখেন আপনারা যখন এই যে এলটি প্লাস F4 প্লাস এন্টার প্রেস করবেন তখন কিন্তু কম্পিউটার বন্ধ হয়ে যাবে, কম্পিউটার বন্ধ হয়ে যাবে। কিভাবে? প্রথমে সমস্ত উইন্ডো ক্লোজ করে দেবেন, কি করে দেবেন, ক্লোজ করে দেবেন সমস্ত উইন্ডো। ক্লোজ করে দেওয়ার পর, সমস্ত উইন্ডো ক্লোজ করে দেওয়ার পর আপনাকে এই যে এখানে এখানে এসে এখন কিবোর্ডের মধ্যে চাপ দিতে হবে, কিবোর্ডের মধ্যে চাপ দিতে হবে, এই যে অল্টার চেপে ধরতে হবে, কি চেপে ধরতে হবে, অল্টার চেপে ধরতে হবে। হ্যাঁ, অল্টার চেপে ধরে F4, ওই যে F1 টু F12 পর্যন্ত কি আছে না, সেখানকার একটা কি F4 একবার চাপ দেবেন, তখনও অল্টার চেপে ধরতে হবে, তখনও অল্টার চেপে ধরতে হবে। অল্টার চেপে ধরা অবস্থায় F4-এ একবার চাপ দেবেন, একবার চাপ দেবেন, তারপরে এন্টারে চাপ দিলে বন্ধ হয়ে যাবে। কি বলছি, হ্যাঁ এন্টার ক্লিক করার আগে অল্টার থেকে হাত উঠে ফেলতে হবে। এই কথাগুলো বুঝতে পারছেন, আপনি বুঝছেন কি কি বলছি বলেন তো? হ্যাঁ, F4-এ কয়বার চাপ দেবেন, চেপে ধরবেন নাকি চাপ দেবেন, যে একবার চাপ দেবো, ক্লিক যেটাকে বলে এক ক্লিক, হ্যাঁ, তারপর হাত উঠে ফেলবো, দুটোটা উঠে ফেলবো, তারপরে এন্টারে একবার ক্লিক করবো। এন্টার চিনি কি না, চিনি, এই যে তবে তার আগে সমস্ত উইন্ডো ক্লোজ করতে হবে, যেই সমস্ত ফাংশন ওপেন করা আছে, যেমন এটা ওয়ার্ড ওপেন করা আছে, এটাকে এই যে এখান থেকে ক্লোজ করে দিতে হবে, মিনিমাইজ করলে হবে না, ম্যাক্সিমাইজ মিনিমাইজ এগুলো করলে হবে না, ডিরেক্টলি ক্লোজ করে দিতে হবে। ক্লোজ কীভাবে করে এবং কীভাবে ওপেন করে সেটা নিয়ে আলোচনা করছি। তাহলে অফ অন পারবেন, কম্পিউটার কীভাবে অফ অন করে এটা পারবেন। ওকে, এখন আসি, আমরা অন করলাম, অন করে এই যে যে স্ক্রিনটা এখানে দেখতে পাচ্ছি, সাদা যে স্ক্রিনটা দেখা যাচ্ছে, এটার নাম হচ্ছে ডেস্কটপ স্ক্রিন, ডেস্কটপ স্ক্রিন মনে রাখতে হবে, ডেস্কটপ স্ক্রিন, যেটা আমরা সামনে দেখতে পাচ্ছি, এটা পুরোটা মিলে ডেস্কটপ স্ক্রিন। এরপরে এটা হচ্ছে স্টার্ট বাটন,
অথবা দা উইন্ডোজ লোগো কি, এটাকে বলা হয় দা উইন্ডোজ লোগো কি অথবা স্টার্ট বাটন। এটা দিয়ে কম্পিউটারের সমস্ত প্রোগ্রামে যাওয়া যাবে। সমস্ত প্রোগ্রামে কি যাওয়া যাবে, এখানে এই যে সমস্ত প্রোগ্রামে যাওয়া যাবে। আরটা হচ্ছে এই যে একটা দেখা যাচ্ছে না, এখানে এখান থেকে শুরু করে এই যে এই পর্যন্ত, এটাকে বলা হয় টাস্ক বার। টাস্ক বার এটাকে কি বলা হয়? টাস্ক বার বলা হয়। এটাকে কি বলা হয়? টাস্ক বার। এই যে টাস্ক বার, এই যে টাস্ক বার, এই টাস্ক বার, এটার নাম হচ্ছে টাস্ক বার। তাহলে এই যে টাস্ক বার, এটা এখানে কি করা হয়, টাস্ক বারের কাজ কি? টাস্ক বারের কাজ হচ্ছে আমি যখন এখানে কোনো প্রকার অ্যাপ্লিকেশন ইনস্টল করব, যে কোনো প্রোগ্রাম যখন এখানে ব্যাকআপ দেব, তখন ওই প্রোগ্রামটা দ্রুত গতিতে ওপেন করার জন্য টাস্ক বারে পিন করে রাখব, টাস্ক বারে পিন করে রাখব। একটু বুঝাই বলি, এই টাস্ক বারটা, এই টাস্ক বারটা কিন্তু আমরা হ্যাঙ্কার ধরতে পারি, হ্যাঙ্কার, ওই যে আমরা শার্ট প্যান্ট টি শার্ট হ্যাঙ্কারের মধ্যে ঝুলাই রাখি না, রাখি হ্যাঙ্কারে ঝুলাই রাখার অর্থটা হচ্ছে, সুবিধাটা হচ্ছে কীরকম, দ্রুত নিয়ে এমনি গায়ে দিয়ে বের হতে পারি। হ্যাঁ, দ্রুত নিয়ে এমনি বের। এখন তো আমার তো নতুন নতুন কাপড় ওই যে শোকেসের ভিতরে আছে, আলমিরার ভিতরে আছে, অনেকগুলো কাপড় আছে, এগুলো নিতে দেরি হবে। তাহলে হ্যাঙ্কার কী কাজে ব্যবহার করা হয়? দ্রুত গতিতে কোনো শার্ট প্যান্ট বা আদার্স কোনো ক্লথ আমরা ওখান থেকে দ্রুত নিয়ে গায়ে দিয়ে বের হতে পারি। এই দ্রুত গতিতে নিয়ে ব্যবহার করার জন্য যেমন এই যে হ্যাঙ্কার ব্যবহার করি, সেম দ্রুত গতিতে কোনো সফটওয়্যার বা প্রোগ্রাম বা অ্যাপ্লিকেশন প্রোগ্রাম ওপেন করার জন্য এখানে পিন করে রাখা হয়, এখানে পিন করে রাখা হয়। যেমন অ্যাপ্লিকেশন কী, আবার সফটওয়্যার কী, আবার প্রোগ্রাম কী, আবার এটা কথা আসতে পারে। এখানে কম্পিউটার মানেই এখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম ইনস্টল করা থাকবে, যেমন ফটোশপের প্রোগ্রাম ইনস্টল করা থাকবে, এই যে ইলাস্ট্রেটরের প্রোগ্রাম ইনস্টল করা থাকবে, এই যে অফিস অ্যাপ্লিকেশন প্রোগ্রাম ইনস্টল করা থাকবে, এই যে আউটসাইড কোনো ব্রাউজার কোনো ইনস্টল করা থাকবে, যেমন এখানে ক্রোম ব্রাউজার আছে। হ্যাঁ, তারপরে আরও অন্যান্য মজিলা ফায়ারফক্স থাকতে পারে, যে কোনো সফটওয়্যার এখানে পিন করে রাখতে পারবো সহজভাবে ইউজ করার জন্য। যেমন মাইক্রোসফট ওয়ার্ড, মাইক্রোসফট এক্সেল, এই যে মাইক্রোসফট ওয়ার্ড, এই যে মাইক্রোসফট এক্সেল নেই, এখানে এক্সেল এখানে পিন করা যাবে। এবার আসি হ্যাঙ্কারের মধ্যে, তো আমরা শার্ট বা টি শার্ট ঝুলাই রাখতে পারি, নিতেও পারি, রাখতেও পারি। তাহলে এখানে কেমনে সফটওয়্যার বা প্রোগ্রাম পিন করে রাখবো, আবার ইউজও করবো কীভাবে সেটা জানতে হবে না? যেমন আমি একটু শিখাচ্ছি, মাইক্রোসফট এক্সেল যেখানে অ্যাকাউন্টসের কাজ করা হয়, এই প্রোগ্রামটা কিন্তু এখানে নাই, আমি একটু এই প্রোগ্রামটা পিন করব। পিন করার জন্য আমাকে প্রথমে এই যে স্টার্ট বাটন আসতে হবে, স্টার্ট বাটনে এসে যে চার অপশন যেটা দেখা যাচ্ছে, চার অপশনে এসে লিখতে হবে এক্সেল, লিখতে হবে কি এক্সেল, এক্সেল লিখলাম, সাথে সাথে এই যে এই পাশে চলে আসবে এক্সেলটা, এই যে চলে আসছে মাইক্রোসফট এক্সেল, মাইক্রোসফট এক্সেল দেখতে হবে। তো ওগুলো এখানে করলে হবে না, আগে এখানে দেখতে হবে, আমি করে যাচ্ছি ওদিকে, চেষ্টা করলে হবে না, এই যে এখানে দেখে তারপরে অ্যাপ্লাই করতে হবে ভালোভাবে দেখে। এই যে এক্সেল আসলো না, এর উপরে রাইটে ক্লিক করব, রাইট লেফট চিনতে হবে, রাইট লেফট চিনতে হবে, রাইট ফর এই যে এটা মধ্যমা, মধ্যমা আঙ্গুল দিয়ে যেটা প্রেস করি ওটা, লেফট ফর তর্জনী, এটা বুঝতে হবে, রাইটে এর উপরে রাইটে, এর উপর রাইটে ক্লিক করলাম। রাইটে ক্লিক করার সাথে সাথে এখানে কিছু অপশন দেখা যাচ্ছে, যেমন পিন টু স্টার্ট,
পিন টু ট্যাক্স বার, পিন ওই যে পিন করার কথা বলছিলাম, পিন টু ট্যাক্স বার, এখানে যখন ক্লিক করে দেব সাথে সাথে আমি আবার এই যে এখানে আসলাম, এখানে এই যে এক্সেল এটা হচ্ছে মাইক্রোসফট এক্সেল, এখন কিন্তু এখান থেকে এটা ব্যবহার করতে পারবো, আর খুঁজে ওপেন করতে হবে না, খুঁজে ওপেন করতে হবে না, এখান থেকে ব্যবহার। এখন আসি এখান থেকে আমি যেগুলো অপ্রয়োজনীয় সফটওয়্যার বা প্রোগ্রাম আনফিন করব, রাখবো না, অপ্রয়োজনীয় শার্ট এই হ্যাংকারে রাখবো না, যেগুলো আমার ব্যবহার করতে হয় লাগে সবসময় এগুলোই ব্যবহার করব, এগুলোই রাখবো। তো আনফিন করব কীভাবে, আনফিন এই যে রিমুভ করব কীভাবে টাস্কবার থেকে যে কোনো প্রোগ্রাম, এই যে যেই সফটওয়্যারটা এখন যে প্রোগ্রামটা এখন এখানে আনলাম এর উপরে রাইটে ক্লিক, রাইটে ক্লিক করলে একদম নিচে একটা অপশন দেখা যাবে আনফিন দিস প্রোগ্রাম ফ্রম টাস্কবার, আনফিন দিস প্রোগ্রাম ফ্রম টাস্কবার, আনফিন সাথে সাথে চলে গেছে। হ্যাঁ, এভাবে ফিন এবং আনফিন করতে পারবো ফর হামেশা যে সমস্ত প্রোগ্রাম আমাদেরকে ব্যবহার করতে হবে, যেমন আমাকে নিজেকেও ব্যবহার করতে হয় এই যে ক্রোম ব্রাউজারটা, এই যে শেয়ার, তারপরে এই যে ফটোশপের, এই যে ডাটাবেসের, এই যে পাওয়ার পয়েন্টের, এই যে স্ক্রিন রেকর্ডারের রেকর্ডার, হ্যাঁ এই যে এগুলো এই সফটওয়্যার এই প্রোগ্রামগুলো কিন্তু আমি এখানে পিন করে রেখেছি ফর হামেশাই ব্যবহার করি। এরপরে আসি হাউ টু ওপেন মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রাম, মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রাম কীভাবে ওপেন করব, আমি তিনটি ওয়ে দেখাচ্ছি যে কোনো একটি প্রোগ্রাম ওপেন করার জন্য, অফিস অ্যাপ্লিকেশনের মধ্যে যে কোনো একটি প্রোগ্রাম ওপেন করার জন্য তিনটি ওয়ে দেখাচ্ছি প্রাথমিক। নাম্বার ওয়ান, এই যে রিফ্রেশ করতেছি, রিফ্রেশ করতেছি না এভাবে রিফ্রেশ করতে পারি, রাইটে ক্লিক করলাম রিফ্রেশের অপশন আসলো, এটাকে বলা হয় মেনু অপশন, কি বলা হয় মেনু অপশন, মেনু অপশন কিবোর্ডেও আছে দেখাইছিলাম মেনু অপশন, এই যে এই মেনু অপশনটা, মেনু অপশনের মধ্যে একটা নিউ অপশন আছে, এই যে নিউ এদিকে দেখতে হবে, মেনু অপশনের মধ্যে একটা নিউ আছে, নিউ থেকে এই যে এখানে যেমন এই যে নিউ, নিউ থেকে এই যে এই পাশে আসতে হবে সোজা, এই পাশে এসে এখানে এই যে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট, মাইক্রোসফট অ্যাক্সেস ডাটাবেস, মাইক্রোসফট পাবলিশার ডকুমেন্ট, মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিট, তাহলে আমরা যদি ওয়ার্ড ওপেন করতে চাই তাহলে এখানে ওয়ার্ড ডকুমেন্টে ক্লিক করলে এই যে চলে আসছে ওয়ার্ড, এখন যদি এখানে ওই যে সিঙ্গেল এবং ডাবল ক্লিক শিখেছি, সিঙ্গেল এবং ডাবল ক্লিক করে এই প্রোগ্রামটা ওপেন করতে পারবো, যেমন আমি ডাব্লিউর উপরে রেখেছি ডাবল ক্লিক করে দিলাম, এটা কিন্তু ওপেন হবেই, এই যে প্রসেসিং চলতেছে ওপেনের, এই যে ওপেন হয়ে গেল। এখন এই যে এই প্রোগ্রামে বাকি কাজগুলো করব, কী করব কাজ করব। এখন একটা গেল ওপেন করার মাধ্যম, আরেকটা ওই যে ওয়ার্ড এখানে পিন করা আছে ডাব্লিউ ফর ওয়ার্ড, ডাব্লিউ ফর ওয়ার্ড, এখন এখান থেকেই ওপেন করতে চাই, যেমন এখানে ক্লিক করলেও ওপেন হয়ে যাবে, এখানে ক্লিক করলে কি ওপেন হয়ে যাবে। এরপর হচ্ছে আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে ওই যে স্টার্ট বাটনে যেতে হবে, স্টার্ট বাটনে গিয়ে চার্জ বারে লিখতে হবে ওয়ার্ড, ডাব্লিউ ওয়ার্ডি, এই যে মাইক্রোসফট ওয়ার্ড 2010 ক্লিক করার সাথে সাথে ওপেন হবে। ওকে, এটা গেল। এখন আসি আমরা এই যে মাইক্রোসফট ওয়ার্ড কীভাবে ওপেন করে এটা শিখলাম, এরপরে আসি ওপেন তো হয়ে গেল, ওপেন হয়ে গেল, এখন হচ্ছে আমরা এই উইন্ডো পরিচিতি দেব, উইন্ডো পরিচিতি দেব, এই যে উইন্ডো পরিচিতির ক্ষেত্রে এই যে লাল যেটা বার দেখা যাচ্ছে এটাকে বলা হয় টাইটেল বার, আর এগুলোকে বলা হয় রিবন ট্যাব, এগুলোকে বলা হয় রিবন ট্যাব, ফাইল থেকে শুরু করে ভিউ পর্যন্ত এগুলো রিবন ট্যাব, রিবন ট্যাবের বাংলা হচ্ছে কালির ফিতা, যেমন এখানে এত লিখেন এত কালার দেন কালি শেষ হয় না কেন,
আমরা কাগজে কলমে লিখতে তো কালি শেষ হয়, কলমের কালি শেষ হয়ে যায়, এখানে কালি শেষ হবে না। যত দিন কম্পিউটার ভালো আছে ততদিন আপনি লিখতে পারবেন, কালারিং করতে পারবেন, কালি শেষ হবে না। এখানে কালির ফিতে ব্যবহার করা হয়েছে, এই যে ফাইল থেকে শুরু করে বিউ পর্যন্ত এই রিবন ট্যাবের অর্থ হচ্ছে কালির ফিতা। এগুলো রিবন ট্যাব, ফাইল, হোম, ইনসার্ট, পেজ লেআউট, রেফারেন্স, মেলিংস, রিভিউ, বিউ, এগুলো প্রত্যেকটা রিবন ট্যাব বলা হয়। এই রিবন ট্যাবের আবার প্রত্যেকটা রিবনের এক একটা অপশন আছে। যেমন ফাইলে ক্লিক করলাম, ফাইলের মধ্যে কতগুলো অপশন দেখা যাচ্ছে, এগুলো একটু পড়েন। সেভ, সেভ এস, ওপেন, ক্লোজ, ইনফো, রিসেন্ট, নিউ, প্রিন্ট, সেভেন স্যান্ড, হেল্প, অপশন, এক্সিট। হোমে আসলাম, হোমেও কিছু কমান্ড গ্রুপ বা অপশন দেখা যাচ্ছে, যেমন ক্লিপবোর্ড কমান্ড গ্রুপ, ক্লিপবোর্ড, এই যে ক্লিপবোর্ড, এখানে বর্ডার হচ্ছে এতটুকু, এই অপশনগুলো আছে। তারপর ফন্ট কমান্ড গ্রুপ, এই যে ফন্ট, ফন্টের মধ্যে এই অপশনগুলো আছে। প্যারাগ্রাফ কমান্ড গ্রুপ, এই অপশনগুলো আছে। এই যে স্টাইল কমান্ড গ্রুপ, এই যে, তারপরে হচ্ছে এডিটিং কমান্ড গ্রুপ। ইনসার্ট, ইনসার্টে এসেও সেম, পেজ, ট্যাব, টেবলস, ইলাস্ট্রেশন, লিঙ্ক, হিডেন ফুটার, টেক্সট, সিম্বল, পেজ লেআউট, এই যে থিমস, পেজ সেট আপ, পেজ ব্যাকগ্রাউন্ড, প্যারাগ্রাফ, রেঞ্জ, এই যে এভাবে অনেকগুলো কি আছে, অপশন আছে। এগুলোর সঠিক ব্যবহার, নাম এবং ব্যবহার জানতে হবে। তারপরে এই যে এটাকে বলা হয়, এই যে উপরে যে স্কেলটা দেখা যাচ্ছে, এটাকে বলা হয় লেফট রোলার বা লেফট মার্জিন, এটাকে, এই এটাকে বলা হয়। আর এই যে এই পাশে একটা দেখা যাচ্ছে রোলার, রোলার কী কাজে ব্যবহার করে খাতার মধ্যে, আমরা কী কাজে ব্যবহার করি, স্কেলিং করি আর কি, মার্জিন করি, এখানেও সেম, মার্জিন করার কাজ। মার্জিন কীভাবে করতে হয় সেটা আমি শিখাবো, পরিচয় দিচ্ছি যে কোনটার কী কাজ, পরিচয় নিতে হবে, নাহলে বুঝে যাবেন। তারপরে এটা হচ্ছে টপ মার্জিন বলা হয় এটাকে, এটা হচ্ছে টপ মার্জিন, মানে উপরের মার্জিনটা, উপরের এই যে স্পেসটা, এটা কিন্তু মার্জিন করেছি আমি, চাইলে এই এতটুকু দেবো, উপরের মার্জিনটা এতটুকু দেবো। এই যে দেখেন কীভাবে দিচ্ছি, এখান ধরে টান দিলাম, এখন এটা বেড়ে গেলো না স্পেসটা, হ্যাঁ দেখতে হবে তো, এদিকে এদিকে দেখতে হবে, নিজে নিজে একা একা চেষ্টা করলে হবে না, মনোযোগ দিয়ে। আমি যা দেখাচ্ছি তা আগে দেখে নিতে হবে, তারপরে নিজেকে একটু প্র্যাকটিস করতে হবে, না পারলে তখন আমি ওখানে হেল্প করব, এটাই হচ্ছে কথা। আমি এদিকে দেওয়ার সময় যদি আপনি অন্য মনোযোগী থাকেন তাহলে কীভাবে বলছি এগুলো আপনি রিসিভ করতে পারবেন না। সো এরপরে এই যে এই পাশে আসি, এটাকে বলা হয় ভার্টিক্যাল স্ক্রল বার, ভার্টিক্যাল স্ক্রল বার, ভার্টিক্যাল স্ক্রল বার মানে হচ্ছে এটা উপরে নিচে আপ ডাউন করার জন্য যে বারটা, এই যে শক্ত করে ধরে লেফট দিয়ে ধরবো, এই যে এটা দিয়ে ধরবো, লেফট দিয়ে ধরে উপরে নিচে তুলব, উপরে নিচে তুলব, অথবা এটা দিয়ে ক্লিক করব, অথবা নিচেরটা দিয়ে ক্লিক করব, হ্যাঁ এটাকে ভার্টিক্যাল স্ক্রল বার বলা হয়, ভার্টিক্যাল স্ক্রল বার বলা হয়। আর এই যে এই পাশে একটা দেখা যাচ্ছে না নিচে, এটাকে বলা হয় হরিজন্টাল স্ক্রল বার, হরিজন্টাল স্ক্রল বার। আর এই যে এদিকে এসে আরও কিছু দেখা যাচ্ছে, পেজ ওয়ান দেখা যাচ্ছে, পেজ ওয়ান অফ টু দেখা যাচ্ছে, ওয়ার্ড দেখা যাচ্ছে, 315, এই যে এখানে পেজ ওয়ান মানে এক নাম্বার একটা পেজ, পেজ ওয়ান অফ টু মানে দুইটা পেজ থেকে এক নাম্বার পেজে আসি। তারপরে এখানে সবগুলো ওয়ার্ড যেগুলো লেখা আছে সবগুলো মিলে 315টা ওয়ার্ড আছে, এটাকে বলা হয় স্ট্যাটাস বার, স্ট্যাটাস বার, এটাকে বলা হয় স্ট্যাটাস বার। এটা আশা করি বুঝতে পারছি, হ্যাঁ না বোঝার কোনো কিছু নেই। এখন হচ্ছে এখানে টাইপ করব, টাইপ করে ডকুমেন্টটাকে এই যে লেফটে রাইটে কিভাবে নিয়ে যাব, তারপরে কপি পেস্ট কীভাবে করব, তারপরে হচ্ছে এই যে এই এই সমস্ত কাজগুলো এখানে করতে হবে। যেমন ডকুমেন্ট কীভাবে সিলেক্ট করে, প্রথমে লিখে ডকুমেন্ট, এই যে আমি এক লাইন লিখেছি, এক লাইন লিখে কিন্তু এন্টার দিয়েছি, এন্টার দিয়েছি,
দ্বিতীয় লাইন লিখে এন্টার দিয়েছি, তৃতীয় লাইন লিখে এন্টার দিয়েছি। এই যে এভাবে করতে করতে কিন্তু লাইনগুলো হবে, এভাবে করতে করতে লাইনগুলো হবে। তাহলে ডকুমেন্ট লিখার পরে অথবা আগে স্কেলিং করা যাবে, কম্পিউটারের মজাটা হচ্ছে এটাই। খাতার মধ্যে স্কেলিং করে লিখতে হবে, কম্পিউটারের মধ্যে যে কোনো সময় স্কেলিং করা যাবে, ফের লিখে তারপরে স্কেলিং করা যাবে, সমস্যা নেই। মানে আমি লেফটে রাইটে টপে বটমে কতটুকু স্পেস দেবো, খালি রাখবো, সেটা এখানে বানানো বানিয়ে করা যাবে, সেট করা যাবে, লিখার পরেও করা যাবে, আগেও করা যাবে। সো এটা নিয়ে আরও বিস্তারিত আছে। যেমন আমি এই যে ডকুমেন্টটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি ডকুমেন্টটাকে লেফটে নিয়ে যাব, এই যে লেফট সাইডে চাপ দিলাম, লেফটে চলে আসছে। এখন হচ্ছে এই স্পেসটা কম, এই স্পেসটা লেফট সাইডের স্পেসটা কম, মার্জিনটা কম, কিন্তু এটা বড় দেখা যাচ্ছে, এটা এটা অনেকটা বড়। তাহলে এটাও যদি বড় করতে চাই, এই যে দেখেন এটা এখানে একটা লেফট মার্জিন নামে অপশন আছে, লেফট মার্জিন আসছে। এটা যখন চেপে ধরে আমি এই পাশে নিয়ে আসব, তখন কিন্তু এটা আর এটার মধ্যে সেম করে দিলাম আর কি, এটাও সেম স্পেস, এটাও সেম স্পেস। এখন কিন্তু লেখা ওইখান থেকেই লিখতে হবে। এই যে স্পেস কীভাবে তৈরি করে, তবে স্কেলিং কীভাবে করে, এখন কারো ক্ষেত্রে স্কেল থাকবে না, এই যে এই স্কেলটা বা রোলারটা না থাকলে কীভাবে পেজের মধ্যে আনব সেটা দেখাচ্ছি। প্রথমে বিউতে আসতে হবে, কোথায় বিউতে আসতে হবে, বিউ থেকে শু কমান্ড গ্রুপ, শু একটি রুমের নাম। এই রুমের মধ্যে অনেকগুলো অপশন আছে, বা তিনটা অপশন আছে, রোলার, গাইডলাইন, তারপর হচ্ছে নেভিগেশন প্যান। এখানে রোলার যে অপশনটা আছে এখানে টিক মার্ক থাকবে না, যদি পেজে রোলার না থাকে তাহলে থাকবে না, আর আমি যদি টিক মার্ক দিই চলে আসবে, চলে আসবে, এটাই, আর কোনো কিছু নেই। এরপর হচ্ছে এখানে টাইপ করবেন আপনারা মনোযোগ সহকারে, এই যে এই সেন্টেন্সটা টাইপ করেন, আমি একটু বড় করে দিচ্ছি দেখে দেখে, এই সেন্টেন্সটা টাইপ দেখে দেখে, এই প্রথম থেকেই করেন, একদম একদম প্রথম থেকে করেন, যে যে কীভাবে ওপেন করছি, সিঙ্গেল ক্লিক, ডাবল ক্লিক, হ্যাঁ, তিনটা ওয়ে কীভাবে দেখাইলাম যে কীভাবে ওপেন করতে হয়, সেগুলো নিয়ে একটু কাজ করেন, তারপরে টাইপ শুরু করবেন আর কি।